12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ। 12 তারিখে দেখতে পাচ্ছেন আংশিক মেঘলা আকাশ থাকছে, সর্বনিম্ন তাপমাত্রা সেটা 23-এর আশেপাশে থাকছে। তারপর 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ থেকে একদমই পরিষ্কার আকাশ শুরু হয়ে যাচ্ছে, পাশাপাশি তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। দেখতে পাচ্ছেন মঙ্গলবারে 23 ডিগ্রি থাকবে, তারপর বুধবার থেকে তাপমাত্রা কমে যাচ্ছে 22, তারপর 21, তারপর দেখতে পাচ্ছেন 21, এবং তারপর শনিবার দিন তাপমাত্রা আরো কমে যাচ্ছে, 20 ডিগ্রি হয়ে যাচ্ছে। তো আগামী 24 ঘন্টাতে তাপমাত্রা ওই সর্বনিম্ন সেটা হয়তো 23 বা 22-এর কাছাকাছি থাকবে, আর সর্বোচ্চ সেটা কিন্তু 30-এর আশেপাশে থাকবে। তারপর বুধবার থেকে তাপমাত্রা একটু কমে যাবে, আবার বৃহস্পতিবার তাপমাত্রা কিন্তু আরো অনেকটাই কমতে থাকবে। আপনাদের আমি সরাসরি অনলাইন থেকে এবার দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা অনলাইন সিস্টেমে চলে এসেছি। দেখতে পাচ্ছেন মঙ্গলবার অর্থাৎ 12 তারিখে সকালের দিকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আংশিক মেঘাচ্ছন্ন পরিবেশ থাকছে, বাংলাদেশের দিকে উত্তর বাংলাদেশে কুয়াশাভাব থাকবে, দক্ষিণ বাংলাদেশের কুয়াশাভাব থাকছে। পাশাপাশি তাপমাত্রাটা একটু দেখতে পাচ্ছেন যে আগামী 24 ঘন্টা অর্থাৎ মঙ্গলবার দিন 12 তারিখে ভোরের দিকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ওই 20-এর আশেপাশে, 20, 22, 23 এরকম থাকবে, উত্তরবঙ্গেও 20-এর আশেপাশে থাকবে। কিন্তু দুপুরবেলায় তাপমাত্রা আবারও কিন্তু বেড়ে যাচ্ছে, 1টা-2টার দিকে তাপমাত্রা সেই 30-এর আশেপাশে কিন্তু চলে যাচ্ছে। অর্থাৎ আগামী 24 ঘন্টাতেও ওই দুপুরের দিকে একটু হালকা গরম ভাব থাকবে, গোমট ভাব কিন্তু থাকবে। বাংলাদেশেও 30-এর আশেপাশে থাকছে, আংশিক মেঘাচ্ছন্ন পরিবেশ থাকছে মঙ্গলবার সারাদিন ধরেই। কিন্তু বুধবার থেকে আস্তে আস্তে কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাব কাটতে শুরু করবে, পাশাপাশি দেখতে পাচ্ছেন মেঘাচ্ছন্ন পরিবেশটাও কাটতে থাকবে, আর এদিকে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। দেখতে পাচ্ছেন বুধবার থেকে 1 ডিগ্রি করে তাপমাত্রা কমছে, উত্তরবঙ্গ 1 ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাচ্ছে, বাংলাদেশের দিকেও 1 ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমছে। তারপর বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাবে এক ঝটকায়। আপনাদের আমি দেখাবো, দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার ভোর দিকে আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু এক ঝটকায় অনেকটাই কমে যাচ্ছে, 20-এর আশেপাশে চলে যাচ্ছে। এদিকে 18, 19 উপরের দিকেও আস্তে আস্তে অনেকটাই কমে যাচ্ছে, এদিকে বাংলাদেশেও ওই 19, 20-এর আশেপাশেই থাকছে। তারপর শুক্রবার থেকে তাপমাত্রা আরো অনেকটাই কমে যাচ্ছে, আপনাদের আমি সরাসরি দেখাবো। দেখতে পাচ্ছেন 15 তারিখ শুক্রবার আস্তে আস্তে 19, 17, 18 এদিকেও 19-এর আশেপাশে থাকছে উত্তরবঙ্গে, বাংলাদেশেও 19 থেকে 20 মধ্যে থাকছে। তারপর শনিবার থেকে তাপমাত্রা আরো কিন্তু কমে যাচ্ছে, ওই 18-র আশেপাশে চলে যাচ্ছে, এদিকেও 17, 18-র মধ্যে থাকছে। রবিবার থেকে তাপমাত্রা কিন্তু 16-র আশেপাশে চলে যাবে, আপনাদের আমি দেখাবো। দেখতে পাচ্ছেন 16-র আশেপাশে কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ রবিবার থেকে একদমই জাঁকিয়ে কিন্তু শীত পড়তে চলেছে।